हेडिंग करो सीरीज। लिखो ए नेसेसरी एंड सफिशिएंट कंडीशन। लिखो सीरीज़ जरा पोर पोची हमरा पोचीज प्रिंसिपल ऑफ कन्वर्जेंस। एनी पर कोचीज प्रिंसिपल ऑफ कन्वर्जेंस सीरीज़। अरे आपसे तो की बोलती बोलते तो ले रहे पोचे सीरीज़ हेडिंग करो कॉचीज प्रिंसिपल ऑफ कन्वर्जेंस। लिखो ए नेसेसरी एंड सफिशिएंट and sufficient condition for the convergence of a series summation a n is that corresponding to a preassigned positive epsilon there exists a positive integer k such that मोडर भीतर ए एन प्लस वन प्लस ए एन प्लस टू डॉट डॉट दिए ए एन प्लस पी पुरोटार मोड लेस देन एप्सिलॉन पास ए फॉर ऑल इन ग्रेटर इक्वल टू के एंड पी इक्वल टू वन टू थ्री डॉट डॉट। तो ये के ध्यान को फोकस करो अच्छा वो मोड फोन पर नहीं तो केडी है ए मोना फोन कौन फोन कर ऑल इन गेटर इक्वल टू के एंड पी इक्वल टू 1 2 3 डॉट डॉट लिखे छो and p equal to 1 2 3 dot dot ঠিক আছে বলবে তো আচ্ছা তাহলে একটা সিরিজ সামেশন n
तुमने तो नहीं पढ़ा था ना तो ये साझा का समय दिलाओ तो ग्रुप है ग्रुप है साझा का अपन दो तीन बार कोई मैसेज कर दोगे तो ठीक चलेगा नॉर्मल साझा को For all n beta equal to k and p equal to 1, 2, 3 dot dot. Hoyeche. Tahole dekho series ta jodi convergent hole condition satisfy korbe. Amar ei condition satisfy korle series ta convergent hobe. Tai to if and only condition. Chalo heading kora proof. তো আমরা জানি একটা সিরিজ যদি কনভার্জেন্ট হয় তাহলে তার করসপন্ডিং সিকোয়েন্স অফ পার্সেল সামটা কনভার্জেন্ট হবে লিখুন লেট Sn ইকুয়াল টু চলো হেডিং করা প্রুফ হেডিং করা প্রুফ Let Sn equal to A1 plus A2 dot dot plus An. A1 plus A2 plus dot dot plus An. Bolo. A1 niche likho let summation An. N equal to 1 to infinity B convergent B convergent तो देखो जेहेतु সিরিজটা কনভার্জেন্ট তাহলে আমরা কি বলতে পারবো এই সিকোয়েন্স অফ পার্সিয়াল সামটা কনভার্জেন্ট নিচে লেখো দেন দা সিকোয়েন্স সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এসেন Then the sequence second bracket এর ভিতরে এসেন is convergent stop এবার sequenceটা যেহেতু convergent তাহলে এর উপর আমরা কচি যে general principle of convergence কাজে লাগাতে পারবো আমি তোমাদের last class এ পড়িয়েছি ঠিক আছে নিচে লিখো দেন বাই কচিজ প্রিন্সিপাল অফ কনভার্জেন্স দেন বাই কচিজ প্রিন্সিপাল অফ কনভার্জেন্স ফর সিকোয়েন্স कॉमा दिए कॉरस्पॉन्डिंग टू ए कॉमा दिए एटा कॉमा दाओ दिले को कॉरस्पॉन्डिंग टू ए प्री असाइंड epsilon greater 0 there exist a positive integer k such that there exist a positive integer k such that modular bhitor s n plus p माइनस एस एन एटा लेस देन एप्सिलॉन पासे फॉर ऑल इन ग्रेटर इक्वल टू के एंड पी इक्वल टू 1 2 3 डॉट डॉट তাই তো এটা কোথা থেকে যেহেতু সিকোয়েন্সটা কনভার্জেন্ট তাহলে সিকোয়েন্সের উপর আমরা কচিজ জেনারেল প্রিন্সিপাল অফ কনভার্জেন্স কাজে লাগালাম
তাহলে আমরা এই কন্ডিশনটা লিখতে পারি যেহেতু সিকোয়েন্সটা কনভারজেন্ট ওকে এবার খাতার পাশে একটু রাব করো আচ্ছা আর রাব করো রাফে লিখো এটা রাব করতে বললাম খাতার পাশে এসেনটা লিখো এ ওয়ান প্লাস এ টু ডট ডট প্লাস এ এন এস এন প্লাস পি যা বলো এ ওয়ান প্লাস এ টু ডট ডট প্লাস এ এন তারপরে এ এন প্লাস ওয়ান থেকে আপ টু এ এন প্লাস পি ওকে এটা রাফে একটু লিখে রাখতে বললাম এই দুটো লাইন এই দুটো লাইন রাফে একটু লিখে রাখো তাহলে এ সেন প্লাস পি মাইনাস এস এন করলে কি হবে এ এন প্লাস ওয়ান থেকে এ এন প্লাস পি পড়ে থাকবে তাই না এ সেন প্লাস থেকে এস এন সাবট্রাক্ট করো তাহলে এন পর্যন্ত তো কেটে যাবে ক্যান্সেল এবার ফেয়ারে এসো লিখো ইমপ্লাইজ কি লিখবে বলো তো মোটের ভিতর এ এন প্লাস ওয়ান প্লাস এ এন প্লাস টু ডট ডট দিয়ে এ এন প্লাস পি এটা লেস দেন এপসাইলন পাশে ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে অ্যান্ড পি ইকুয়াল টু ওয়ান টু থ্রি ডট ডট ঠিক আছে বলবে তো and p equal to 1, 2, 3, dot, dot. ঠিক আছে, response করো। আচ্ছা, তাহলে দেখো, একটা পার্ট আমাদের ready হয়ে গেল। আমরা summation an convergent ধরে এই কন্ডিশনটা দেখালাম। নিচে লিখো। লিখো, conversely, let us assume that নিচে লেখক কোন আচ্ছা লেখক কোন ভার্সলি লেট আস অ্যাসিউম দ্যাট কোন ভার্সলি লেট আস অ্যাসিউম দ্যাট ফর এ প্রি অ্যাসাইন্ড ফর এ প্রি অ্যাসাইন্ড For a pre-assigned positive epsilon, for a pre-assigned positive epsilon, लिखो for a pre-assigned age positive epsilon, comma दिए there exist, कि बोलाम for a pre-assigned positive epsilon, देखो देयर एग्जिस्ट ए पॉजिटिव इंटीजर के सच दैट पॉजिटिव इंटीजर के सच दैट मॉडल भीतर ए एन प्लस वन प्लस ए एन प्लस टू डॉट डॉट दिए प्लस ए एन प्लस पी पुरोटार मॉड लेस देन एप्सिलॉन পাশে লিখো ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে পাশে ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে এন্ড এন্ড বলো পি ইকুয়াল টু এন্ড পি ইকুয়াল টু ওয়ান টু থ্রি ডট ডট এটা লিখেছো ওয়ান টু থ্রি ডট ডট এটা ইমপ্লাই করবে মোটের ভিতর এস এন প্লাস পি মাইনাস এস এন এটা লেস দেন এপসাইলন মোটের ভিতর এস এন প্লাস পি মাইনাস এস এন এটা লেস দেন এপসাইলন পাশে কন্ডিশন লিখো ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে and p equal to 1, 2, 3, dot, dot.
and p equal to 1 2 3 dot dot হয়েছে আচ্ছা দেখো তো এইটা থেকে এটা লিখতে পারি না এটা করলে তো এটা পাই আমরা তার মানে এখান থেকে কি বলতে পারব এসএন সিকোয়েন্সটা কনভার্জেন বলতে পারবে না কোচ ইজ প্রিন্সিপাল অফ কনভার্জেন্স ফর সিকোয়েন্স সিকোয়েন্সের কোচ ইজ প্রিন্সিপাল থেকে বলতে পারবো সিকোয়েন্সটা কনভার্জেন্ট নিচে লেখো নিচে লেখো ইমপ্লাইজ দা সিকোয়েন্স নিচে ইমপ্লাই সাইন দাও ইমপ্লাইজ দা সিকোয়েন্স সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এসএন ইজ কনভার্জেন্ট কোথা থেকে পাশে লিখো বাই পাশে লিখো বাই কোচ ইজ জেনারেল প্রিন্সিপাল অফ কনভার্জেন্স বাই কোচ ইজ জেনারেল principle of convergence তাই না by what is general principle of convergence আচ্ছা রেডি আচ্ছা হয়েছে নিচে লিখো ইমপ্লাইজ দা সিরিজ নিচে লিখো ইমপ্লাইজ দা সিরিজ সিরিজ সামেনশন এ এন দা সিরিজ সামেনশন এ এন ইজ কনভার্জেন দা সিরিজ সামেনশন এ এন ইজ কনভার্জেন জাস্ট দু মিনিট টাইম দিলাম এর মধ্যে এটা রেডি করো আশা করি হয়ে যাওয়ার কথা দু মিনিট ভালোভাবে দেখো টাইম তো হলো আর লোকজন কোথায় আচ্ছা তাহলে যেহেতু সিকোয়েন্সটা কনভার্জেন্ট সেখান থেকে বলবো আমরা সিরিজটা কনভার্জেন্ট কি অসুবিধা আছে কিছু টাইম দিতে হবে কি রে পাতি থিও চলো হেডিং করো একটা নেক্সট থিওরেম একমাত্র এই থিওরেমটা হচ্ছে টোটাল তোমাদের সেকেন্ড সেমিস্টারের মধ্যে সবচেয়ে ছোট থিওরেম চলো হেডিং করা থিওরেম লেখো এ নেসেসারি কন্ডিশন লিখো এ নেসেসারি কন্ডিশন ফর দা কনভার্জেন্স অফ এ সিরিজ ফর দা কনভার্জেন্স
फॉर द कन्वर्जेंस ऑफ ए सीरीज समेशन ए एन लिकॉल इज लिमिट एन टेंस टू इंफिनिटी ए एन इक्वल टू जीरो মানে একটা সিরিজ কনভার্জেন্ট হলে তার nth টার্মের লিমিটিং ভ্যালু জিরো হবেই, কিন্তু nth টার্মের লিমিটিং ভ্যালু জিরো হলে আমরা তাকে কনভার্জেন্ট বলতে পারবো না। আমার কথা হচ্ছে কন্ডিশনটা নেসেসারি, সামেশন n যদি কনভার্জেন্ট হয় তাহলে nth টার্মের লিমিটিং ভ্যালু জিরো হবেই, কন্ডিশনটা নেসেসারি। আমি পরে দেখাচ্ছি যে কন্ডিশনটা সাফিসিয়েন্ট নয়, মানে কনভার্সটা ট্রু নয়, মানে সামেশন n জিরো হলে আমরা সামেশন n টাকে কনভার্জেন্ট বলতে পারবো না। ওকে, আচ্ছা, তাহলে একটা সিরিজ যদি কনভার্জেন্ট হয় তাহলে তার nth টার্মের লিমিটিং ভ্যালুটা জিরো। চলো নিচে লিখো প্রুফ। Let summation a n, heading kara proof, let summation a n be convergent. Hey, aaj ko to kaise na honge? Let summation কনভার্জেন্ট ধরে নিলাম, যেহেতু সামেশন এনটা কনভার্জেন্ট তাহলে কচিজ প্রিন্সিপাল অফ কনভার্জেন্স আমি কাজে লাগাতে পারবো। ফরে প্রি অ্যাসাইন্ড পজিটিভ এপসাইলন কমা দে দেয়ার এক্সিস্টে positive integer k, there exists a positive integer k such that motor bhitor an plus 1 an plus 2 dot dot diye an plus p protar mod less than epsilon passe for all in greater equal to k and p equal to 1 2 3 dot dot হয়েছে। এখন যদি p টা 1 হয় তাহলে কি হবে? লিখুন for p equal to 1 then for p equal to 1 কমা দিয়ে কি লিখবে বলো তো? মডের ভিতর a n plus 1 this is less than epsilon, শুধু প্রথম টার্মটা আসবে, এখানে p এর মান 1, এখানে p এর মান 2। ওকে, pass a for all in greater equal to k implies মডের ভিতর এ এন প্লাস ওয়ান মাইনাস জিরো লেস দ্যান এপসাইলন। এই যে পি এর মান যদি ওয়ান নাও তাহলে কি হবে? এই টার্মটা থাকবে শুধু। ঠিক আছে, পি এর মান যদি ওয়ান কমা টু নিতে তাহলে দুটো টার্ম থাকতো। ঠিক আছে, তাহলে পি এর মান ওয়ান এর জন্য শুধু একটা টার্ম থাকবে। লেখ ইমপ্লাইজ কি লিখবে?
limit n tends to infinity a n এটা কত limit n tends to infinity a n equal to বলো zero a n equal to zero তাহলে একটা পার্ট হয়ে গেল তাহলে একটা সিরিজ যদি কনভার্জেন্ট হয় তাহলে nth টার্মের লিমিটিং ভ্যালুটা কত জিরো এই ঠিক আছে বলবে তো এই ফর্ম নিচে লিখো n টেন্ডস টু ইনফিনিটি a n প্লাস 1 মানে কি a 2 a 3 a 4 a 5 a 6 এভাবে চলছে তাই না শুধুমাত্র একটা টার্ম ছাড়া আছে a1টা তাতে কনভার্জেন্সের কোনো চেঞ্জ হবে না তোমরা জানো ফাইনাইট টার্ম আমরা বাদ দিয়ে দিলেও কোনো চেঞ্জ হয় না ফর অল ইন গেটার ইকুয়াল টু কে লিখি আর একটু পরে আসতে পারতে ভালো এই পর নিচে লেখো লেখো দা কনভার্স অফ দা অ্যাবাব থিওরেম দা কনভার্স দা কনভার্স পার্ট অফ দা অ্যাবাব থিওরেম The converse part of the theorem is not true. Of the theorem is not true. Is not true লিখেছো the example লিখো let us consider the series summation a n where n equal to 1 by n পাশে ছোট n belongs to বড় n n equal to 1 by n পাশে ছোট n belongs to বড় n এই সিরিজটাকে আমরা এরপর নিচে লিখো দা সিরিজ সামেশন 1 by n কিছু নেই মানে n to the power 1 এটা কি রকম সিরিজ বলো তো p সিরিজ যেখানে p টা কত 1 শিখিয়েছি p এর মান গেটার 1 হলে কনভার্জেন্ট আর p টা লেস ইকুয়াল টু 1 হলে ডাইভারজেন্ট দা সিরিজ দিস ইজ এ p সিরিজ ইজ এ p সিরিজ p এর পর একটা হাইফেন দেবে ইজ এ p সিরিজ with p equal to 1 with p equal to 1 তাই না p সিরিজ দেখতে কি রকম সামেশন 1 by n to the power p with p equal to 1 so it is divergent so it is divergent লিখেছো so it is divergent এরপর নিচে লিখো লিখো but এটা মুছে দিচ্ছি না স্টপ লিখো but the series summation a n but n বাট এরকম লিখো লিমিট n tends to infinity a n equal to 0 দেখো এখানে n এর লিমিটটা 0 কিন্তু সামেশন n একটা কি রকম সিরিজ ডাইভারজেন্ট সিরিজ কারণ তোমরা জানো যে সামেশন 1 by n to the power p এটা p সিরিজ এটা কনভার্জেন্ট কখন হয় p এর মান গ্রেটার 1 এর জন্য হচ্ছে
এই তোমরা স্টিরিওগ্রাফিক প্রজেকশন লিখতে আরম্ভ করো যা সেন্টারটা 0 0 হয় আমি কি প্রশ্ন দিচ্ছি আর প্রপেটার করছি তোমরা লিখতে আরম্ভ করো তাহলে গল্প করব আচ্ছা রেডি চলো নেক্সট এটা বোঝা গেছে মোটামুটি কথা বলবে তো এই বলো চলো হেডিং করা প্রবলেম লে গট টেস্ট স্যার এত হাসবেন না পিএইচডি হেডিং করা প্রবলেম এত হাসা ভালো না লে গট টেস্ট দা কনভারজেন্স কনভারজেন্স অফ দা সিরিজ Summation n equal to 1 to infinity 3n by 4n plus 5 चलो डा प्रॉब्लम लिखो टेस्ट द कन्वर्जेंस ऑफ द सीरीज सेंटर तक की बोलम 0 0 हां आ रेडियस हाफ আচ্ছা টেস্ট দা কনভারজেন্স অফ দা সিরিজ বলে এটা লিখেছো লেগ অফ সলিউশন লেট দা গিভেন সিরিজ বি এটা দেখো তো আমরা জান একটু আগে দেখলাম এটা থিওরেম থেকে একটা সিরিজ যদি সামেশন এন কনভারজেন্ট হয় তাহলে এন এর লিমিটটা কত হবে জিরো হবে মানে কনভারজেন্ট হলে এল লিমিট জিরো হতে হবে এটা নেসেসারি কন্ডিশন চলো তাহলে সলিউশন লিখো লেট দা গিভেন সিরিজ বি লেট দা গিভেন সিরিজ বি সামেশন এ এন লেখো দেন এন ইকুয়াল টু কত বলো তো 3n বাই 4n প্লাস 5 পাশে ছোট n বিলংস টু বড় n তাই তো তাড়াহুড়ো করবে না আচ্ছা 3n by 4n plus 5 a parallel call limit n tends to infinity a n equal to limit n tends to infinity তাকাও এটার উপর নিচে আমরা n দিয়ে ডিভাইড করছি তাহলে 3 by নিচটা কত 4 plus 5 by n এরপর সামথিং বাই ইনফিনিটি মানে কত হয় জিরো আমার আলটিমেট কত পাচ্ছ 3/4 তাহলে লিমিটটা কি জিরো হলো নট ইকুয়াল টু জিরো কিন্তু আমরা একটু আগে একটা থিওরেম দেখলাম সামেশন এনটা কনভারজেন্ট হলে এন এর লিমিট জিরো হতে হতো জিরো হবেই কনভারজেন্ট হলে তার নেসেসারি কন্ডিশন এন এর লিমিট জিরো কিন্তু এন এর লিমিট কি জিরো হচ্ছে নিচে লেখো লেখো দেন বাই নেসেসারি কন্ডিশন ফর কনভারজেন্স নিচে লেখো দেন বাই নেসেসারি কন্ডিশন দেন বাই নেসেসারি কন্ডিশন ফর কনভারজেন্স নিচে লেখো দেন বাই necessary condition for convergence the series summation a n the series summation a n leg of that is the given series that is the given series is follow that is the given series is divergent b
গিভার সিরিজ ইজ ডাইভারজেন্ট হয়েছে বাস চলো এই প্রবলেমটা বুঝোনি দেখো কনভারজেন্ট হলো তো এন এর লিমিট 0 হতেই হতো কিন্তু এখানে তো এন এর লিমিট 0 হচ্ছে না তাহলে আমরা কি বলবো ডাইরেক্ট বলতে পারবো গিভার সিরিজটা ডাইভারজেন্ট হ্যাঁ বলো আচ্ছা নিচে লেখো লেখো টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ এই সিরিজটা লেখো n মাইনাস 1 বাই n প্লাস 1 সামেশন n মাইনাস 1 বাই n প্লাস 1 ওকে আচ্ছা अगर वो तो सिर्फ लेट सॉल्यूशन लिखो लेट द गिवन सीरीज बी समेशन ए एन देन एन का कत तो एन माइनस वन बाय एन प्लस वन এবার লিমিট এন টেন্ডস টু ইনফিনিটি এন আজকে মনে সবচেয়ে বেশি কত কি রোদের চাপ আজ বেশি n equal to 1 minus 1 by n by 1 plus 1 by n ultimate 1 minus 0 by 1 plus 0 মানে 1 not equal to 0 না এসি কোন দেবো না হ্যাঁ দেখছি এক বছর ধরে আচ্ছা রেডি না এবার নিচে লিখো দেন বাই নিচে লিখো দেন বাই তাড়াতাড়ি করো লেখো দেন বাই নেসেসারি কন্ডিশন ফর কনভারজেন্স নিচে লেখো দেন বাই নেসেসারি কন্ডিশন ফর কনভারজেন্স দেন বাই নেসেসারি কন্ডিশন ফর কনভারজেন্স কমা দিলে কো দা সিরিজ কমা দিলে কো দা সিরিজ সামেশন এ এন That is the given series. That is the given series is divergent. चलो next. আর একটা প্রবলেম লিখো তোমার ক্লাস আছে তো গিয়ে তো আমার ক্লাস করতে হবে না লেখো টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ লেখো টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ প্রবলেম লিখো টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ এই টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ কনভারজেন্স অফ দ্য সিরিজ লেখো 3/4 প্লাস 3/4 এর হোল স্কয়ার প্লাস 4 এর হোল কিউব প্লাস ডট ডট হয়েছে হ্যাঁ ঠিক বলেছ জিওমেট্রিক সিরিজ তার জন্য কনভারজেন্স লেখো সলিউশন লেখো গিভেন সিরিজ ইজ বলে এক নাম্বার দাও
सरसली का गिवन सीरीज इज ब्लैक नंबर दाओ गिवन सीरीज इज ब्लैक नंबर दाओ ए पॉइंट नीचे लिखो द सीरीज 1 इज ए वन इजे पॉजिटिव जियोमेट्रिक सीरीज विथ कॉमन रेशियो तकाओ ए प्रथम टर्म टा 3 बाय 4 तो এর সাথে আবার 3 বাই 4 করলে 3 বাই 4 এর হোল স্কয়ার 3 বাই 4 এর সাথে আবার যদি 3 বাই 4 প্রোডাক্ট করি তাহলে 3 বাই 4 এর হোল কিউব তাহলে কমন রেশিওটা কত 3 বাই 4 উইথ কমন রেশিও 3 বাই 4 বলো লেস দ্যান 1 লেস দ্যান 1 লেকস সো ইট ইজ কি হবে সো ইট ইজ কনভারজেন্ট একটা জিওমেট্রিক সিরিজ কখন কনভারজেন্ট হয় যদি কমন রেশিও লেস দ্যান 1 হয় তাই না লেট অলসো ইট ইজ কনভারজেন্ট সো ইট ইজ কনভারজেন্ট সো ইট ইজ কনভারজেন্ট হয়েছে এরপর নিচে লিখো দা সাম অফ দা সিরিজ ইজ নিচে লিখো দা সাম অফ দা সিরিজ ইজ কত সাম অফ দা সিরিজ ইজ 1 বাই এ যে 1 বাই 1 মাইনাস 3 বাই 4 মানে আলটিমেট 4 হচ্ছে রাফে লিখো আমি বলেছিলাম 1 প্লাস এ প্লাস এ স্কোয়ার ডট ডট এই সিরিজটা কনভার্জ কখন করে 1 বাই 1 মাইনাস এ যেখানে মড এটা লেস দ্যান 1 বলিনি দেখো পড়ানো আছে তাহলে এখানে এ এর মানটা কত 3 বাই 4 তাহলে 1 বাই 1 মাইনাস 3 বাই 4 মানে আলটিমেট 4 এগুলো এমসিকিউ থাকে এই সিরিজের সামটা কত হবে তাড়াতাড়ি করো তোমাদের পরীক্ষাকে কিন্তু বেশি লেট নেই পরীক্ষা ওই 15-20 দিন আগেই জানাবে তাহলে আপ টু ডেট রেডি হয়ে থাকতে হবে চলো হেডিং করা কম্পারিজন টেস্ট হয়ে গেছে হেডিং করা কম্পারিজন টেস্ট লেখো তারপর ওটা হয়ে গেলে তোমরা কি করবে কার্তোস কি ক্লোজার অপারেটর আচ্ছা হেডিং করো কম্পারিজন টেস্ট হেডিং করো কম্পারিজন টেস্ট COMPA RISON কম্পারিজন টেস্ট আচ্ছা দুরকম কম্পারিজন টেস্ট আছে একটা লিমিট ফর্ম আর একটা অর্ডার রিলেশন কম্পারিজন টেস্ট মানে একটা সিরিজের সাথে আর একটা সিরিজকে কম্পেয়ার করে আমরা কনভারজন বা ডাইভারজেন্টটা বলতে পারব যেমন এখানে একজন আমি তোমাদের বলেছিলাম আমি দুজন বন্ধুর মধ্যে একটা বন্ধুকে চিনি আর একটা বন্ধুকে জানি না কিন্তু তার ক্যারেক্টারটা আমরা বলতে পারবো যাকে চিনি তার ক্যারেক্টার দেখি কিছুটা ঠিক আছে সেরকম ব্যাপারটা আগে বলেছিলাম একবার চলো লেট অর লেট চলো আগে স্টেটমেন্টটা তুলো লেট সামেশন ইন এন্ড সামেশন বি এন
लेक ऑफ बी टू सीरीज ऑफ पॉजिटिव रियल नंबर्स लेट समेशन ए एन एंड समेशन बी एन बी टू सीरीज ऑफ पॉजिटिव रियल नंबर्स बी टू सीरीज ऑफ पॉजिटिव रियल नंबर्स अच्छा because and there exist a positive integer k such that n less equal to bodo m into bn for all in greater equal to k a n less equal to ki bolam m into bn for all in greater equal to k पासे लिखो बड़ो एम बीइंग ए फिक्स्ड पॉजिटिव नंबर एम टा की रकम एकटा फिक्स्ड पॉजिटिव नंबर एरपर आमार दिके ताकाओ ताहले बोलछे তাহলে এন টা লেস ইকুয়াল টু এম ইনটু বিএন ঠিক আছে কথাটা বুঝলে কি বলছি এই এন টা লেস ইকুয়াল টু এম ইনটু বিএন আচ্ছা তাহলে তাকাও তাহলে কি বলছে যদি বড়টা কনভার্জ করে তাহলে ছোটটা কনভার্জ করবে যদি ছোটটা ডাইভার্জ করে তাহলে বড়টা ডাইভার্জ করবে তাহলে বড়টা কনভার্জ করলে ছোটটা কনভার্জ করবে আর ছোটটা ডাইভার্জ করলে বড়টা ডাইভার্জ করবে ঠিক আছে চলো লেক অফ দেন নাম্বার 1 দিয়ে আচ্ছা বড়টা ডাইভার্জ করলে ছোটটা ডাইভার্জ করবে না এটা টেস্ট না যে বড়টা আর ছোটটা কনভার্জ করলে বড়টা কনভার্জ করবে তাহলে এদিকে তাকা বড়টা কনভার্জ করলে ছোটটা কনভার্জ করবে আর ছোটটা ডাইভার্জ করলে বড়টা ডাইভার্জ করবে এটাই কম্পারিজন টেস্ট আচ্ছা নাম্বার 1 দিয়ে লিখো সামেশন এ এন ইজ কনভার্জেন্ট ইফ ইফ সামেশন বি এন ইজ কনভার্জেন্ট কি বললাম সামেশন এ এন ইজ কনভার্জেন্ট ইফ সামেশন বি এন ইজ কনভার্জেন্ট শুনতে পাচ্ছো তাহলে ছোটটা কখন কনভার্জ করবে যদি বড়টা কনভার্জ করে তাই না এরপর দ্বিতীয়টা লিখো দ্বিতীয়টা কি লিখবে নিজেরা বলো সামেশন বি এন ইজ ডাইভার্জেন্ট ইফ সামেশন এন ইজ ডাইভার্জেন্ট তাহলে বড়টা কখন ডাইভার্জ করবে সামেশন বিএন ইজ ডাইভার্জেন্ট ইফ যদি সামেশন এন টা ডাইভার্জ করে বুঝতে পেরেছো আমি এখনই জিজ্ঞেস করব কম্পারিজন টেস্টে আমি কি বললাম যে যদি বড়টা কনভার্জ করে তাহলে ছোটটা কনভার্জ করবে আর যদি ছোটটা ডাইভার্জ করে চলো একটা প্রবলেম লিখো লেট গট টেস্ট দা কনভার্জেন্স প্রবলেম লিখো টেস্ট দা কনভার্জেন্স এগুলোর প্রুফ নেই শুধু স্টেটমেন্ট আর রিলেটেড প্রবলেমস একটা প্রবলেম লিখো লেট গট টেস্ট দা কনভার্জেন্স of the series test the convergence of the series
sum and sun n equal to 1 to infinity 1 by n square plus n. One by n square plus n. Takao ekbar amar dike. Takao. One by n square plus n. A series ta. Okay. Look our solution. Look our who we have. We have one by n square plus n. A theke one by n square ta boro. For all n belongs to n, dekho to boro na nishta joto kombe toto fraction ta barbe tai na e par niche likho the series niche likho the series niche likho the series summation 1 by n square n equal to 1 to infinity the series summation 1 by n square likho is a p series 1 by n square is a p series with p equal to koto summation 1 by n square is a p series with p equal to 2 p equal to 2 greater than 1 taina like also it is convergent so it is convergent tale boro ta convergent comparison test ki bolbe choto ta convergent नीचे लिखो देन बाय कंपैरिजन टेस्ट देखो देन बाय कंपैरिजन टेस्ट COMPARISON देन बाय कंपैरिजन टेस्ट लिखे छो लिखो द सीरीज कारण बड़ोटा कन्वर्जेंट The series summation 1 by n square plus n n equal to 1 to infinity is convergent. The series summation 1 by n square plus n is bolo is convergent. Bujha geche erpor amake অনেকে প্রশ্ন করেছে হয়েছে এটা হয়ে গেল তো বলছে এটাও তো লেখা যায় তাহলে তো ডাইভারজেন্ট হয়ে যাচ্ছে না এটা তুমি লিখতে পারো এটা ডাইভারজেন্ট সেকেন্ড থেকে বড়টা ডাইভারজেন্ট থেকে ছোটটা ডাইভারজেন্ট এটা আমরা বলতে পারবো কনভারজেন্ট টেস্ট তা বলে না কথাটা বুঝলে কনভারজেন্ট টেস্ট কি বলে বড়টা কনভার্জ হলে তবেই ছোটটা কনভারজেন্ট ঠিক আছে comparison test first bracket er bitor limit for chalo acha ready underline karo ero proof kono din poreni last poreche 94 e thik ache mane 28 years ago chalo लिखो लेट स्टेटमेंट लिखो लेट किंतु एर एप्लीकेशन प्रचुर लेट समेशन एन एंड समेशन बी एन
लेट समेशन इन एंड समेशन बी इन लिंक ऑफ बी टू सीरीज ऑफ पॉजिटिव रियल नंबर्स लेट समेशन इन एंड समेशन बी इन बी टू सीरीज ऑफ पॉजिटिव रियल नंबर्स and limit n tends to infinity a n by b n equal to l where l is a non-zero finite number और ए लीजिए नॉन जीरो फाइनाइट नंबर लेक ऑफ देन द टू सीरीज देन द टू सीरीज समेशन ए एन In the two series, summation A n and summation B n, let us converge or diverge together. Hey, dear, I am here. Who is it? You are going to college. অনেক প্রবলেম ওদের নিজেদের দিয়ে পড়ালাম ঠিক আছে তোমাদেরও তাই তাহলে প্র্যাকটিসটা সাথে সাথে হয়ে গেল কনভার্জ অর ডাইভার্জ টুগেদার স্টপ কনভার্জ অর ডাইভার্জ টুগেদার চলো হেডিং করো প্রুফ চলো প্রুফটা করে দিই তাহলে এন এনটা পজিটিভ বি এনটা পজিটিভ এবং এন বাই বি এন এর লিমিটটা এন যেখানে এল টা নন জিরো ফাইনাইট নাম্বার তাহলে বলছে দুটো সিরিজ একটা সামেশন এন আর একটা সামেশন বি এন এই দুটো সিরিজ কি কনভার্জ অর ডাইভার্জ টুগেদার বলো চলো চলো হেডিং করো প্রুফ PR double O F Lake of Proof A N by B N greater 0 for all N belongs to N কারণ N টা পজিটিভ B N টা পজিটিভ তাহলে N by B N এটা কেটা 0 তাই তো এবার লিখ অফ দেয়ারফোর লিমিট n টেন্ডস টু ইনফিনিটি n বাই bn এটা গ্রেটার ইকুয়াল টু 0 দেখো কেন বলো তো এটা গ্রেটার ইকুয়াল টু 0 কারণ একটা সিকোয়েন্সের টার্মগুলো যদি পজিটিভ হয় লিমিটটা কোনোদিন নেগেটিভ হতে পারে না 0 হতে পারে যেমন 1 বাই n এই সিকোয়েন্সে যে কোনো টার্ম পজিটিভ দেখো 1 বাই n এর লিমিটটা ছিল ঠিক আছে কিন্তু লিমিট কোনোদিন নেগেটিভ হবে না লিক ইমপ্লাইজ l গ্রেটার ইকুয়াল টু 0 এরপর নিচে লিখো সিন্স l ইজ নন জিরো সিন্স l ইজ নন জিরো কমা দিলে ক এল গ্রেটার 0 সিন্স এল ইজ নন জিরো কমা দিয়ে বলো এল গ্রেটার 0 এল ইজ নন জিরো কমা দিয়ে এল গ্রেটার 0 সবাই রেডি আচ্ছা এ পর নিচে লিখো লিখো লেট এপসাইলন be an arbitrary positive number
we call it epsilon greater 0 such that এমন ভাবে নেবে যাতে করে l minus epsilon greater 0 ধরো তুমি l এর মানটা 0.02 নাও তাহলে epsilonটা কত নেবে 0.0002 নিয়ে নাও দেখো তো l minus epsilon পজিটিভ তাহলে যেহেতু এলটা গ্রেটার জিরো আমার এরকম এপসাইলন সিলেক্ট করা সম্ভব যাতে করে এল মাইনাস এপসাইলনটা পজিটিভ কি বুঝতে পেরেছো আচ্ছা এরপর নিচে লিখো সিন্স নিচে লিখো সিন্স লিমিট এন টেন্ডস টু ইনফিনিটি এ এন বাই বি এন এর লিমিটটা কত এল n by bn equal to l limit n tends to infinity n by bn equal to l comma diye there exists a dekho there exists a positive integer k there exists a positive integer k such that কি লিখবে লিমিটেড ডেফিনেশন সিকোয়েন্সে n বাই bn মাইনাস l এটার মড লেস দ্যান এপসাইলন পাশে ফর অল ইন গ্রেটার ইকুয়ালস টু k দেখো তো ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু k ঠিক আছে এরপর মডটাকে তুলে দাও এই মডটাকে তুলে দিলে কি হবে এল মাইনাস এপসাইলন লেস দ্যান এন বাই বি এন লেস দ্যান এল প্লাস এপসাইলন ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে জাস্ট মডটাকে তুলে দিলাম এরপর বি এন দিয়ে প্রোডাক্ট করো লেকর ইমপ্লাইজ এল মাইনাস এপসাইলন ইনটু বিএন লেস দ্যান এ এন লেস দ্যান এল প্লাস এপসাইলন ইনটু বিএন ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে দেখো তো ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে হয়েছে for all in greater equals to k হয়েছে চলো এরপর নিচে লিখো লিখো কেস 1 a n less than l plus epsilon into bn for all in greater equal to k ফর অল ইন গ্রেটার ইকুয়াল টু কে হয়েছে এই দিকে তাকাও এবার কম্পারিজন টেস্ট কি বলবে যদি বড়টা কনভার্জ করে বড়টা কনভার্জ করলে ছোটটা কনভার্জ করবে আর ছোটটা ডাইভার্জ করলে বড়টা ডাইভার্জ করবে নিচে লিখো বাই কম্পারিজন টেস্ট ফর্ম 1 by comparison test form FOR in form 1 we find that আচ্ছা যেটা প্রথম কম্পারিজন টেস্ট আমরা লিখলাম ওটাকে ফর্ম 1 বলছি আচ্ছা ফর্ম 1 উই ফাইন্ড দ্যাট সামেশন এ এন ইজ কনভারজেন্ট ইফ কখন ইফ সামেশন বি এন ইজ কনভারজেন্ট দেখো তো সামেশন এন ইজ কনভারজেন্ট ইফ সামেশন বি এন ইজ কনভারজেন্ট
ছোটটা কখন কনভার্জ করবে যদি বড়টা কনভার্জ করে? তাই তো? আবার কি লিখবে বলো? এন্ড এন্ড কি লিখবে? সামেশন। বড়টা কখন ডাইভার্জ করবে? সামেশন বিএন ইজ ডাইভার্জেন্ট ইফ, ইফ সামেশন এন ইজ ডাইভার্জেন্ট। দেখো তো, বড়টা কখন ডাইভার্জ করবে যদি ছোটটা ডাইভার্জ করে? আচ্ছা রেডি, এরপর হেডিং করা কেস টু। কেস টুটা তোমাদেরই করাবো। হেডিং করা কেস টু, L minus epsilon into Bn. Case 2, L minus epsilon into Bn less than An for all n greater equal to K implies Bn less than 1 by L minus epsilon into An for all n greater equal to K. পাশে লিখো হর এল মাইনাস এপসাইলন গ্রেটার ছিল, তাই তো আমরা ধরেছি, আমরা তো এটা ধরেছি এল মাইনাস এপসাইলন গ্রেটার ছিল। এরপর নিচে লিখো দেন বাই কম্পারিজন টেস্ট, দেন বাই কম্পারিজন টেস্ট ফর্ম ওয়ান, কমা দিয়ে উই ফাইন্ড দ্যাট, উই ফাইন্ড দ্যাট, কমা দিয়ে উই ফাইন্ড দ্যাট লিখেছো, উই ফাইন্ড দ্যাট কি হবে? কম্পারিজন টেস্ট কি বলে? যে যদি বড়টা কনভার্জ করে তাহলে ছোটটা কনভার্জ করবে, যদি ছোটটা ডাইভার্জ করে বড়টা ডাইভার্জ করবে। ফর্ম ওয়ান কি লিখবে? সামেশন বিএন ইজ কনভার্জেন্ট ইফ, ইফ সামেশন এএন ইজ কনভার্জেন্ট। কি বললাম? সামেশন বিএন ছোটটা কখন কনভার্জ করবে? ইফ, যদি বড়টা কনভার্জ করে। সামেশন বিএন ইজ কনভার্জেন্ট ইফ সামেশন এএন ইজ কনভার্জেন্ট। এন্ড বলো, এন্ড সামেশন এএন ইজ ডাইভার্জেন্ট, বড়টা কখন ডাইভার্জ করবে? সামেশন এন ইজ ডাইভার্জেন্ট ইফ, বলো, যদি ছোটটা ডাইভার্জ করে। সামেশন বিএন ইজ ডাইভার্জেন্ট, ছোটটা ডাইভার্জ করলে বড়টা ডাইভার্জ করবে, তাই না? কি অসুবিধা আছে কিছু? লিমিট কাকে বলো সেইটা লিখেছি, ভেঙে দিয়েছি, দিয়ে কম্পারিজন টেস্টটা কাজে লাগাচ্ছি। কি কম্পারিজন টেস্ট কাজে লাগাচ্ছি? যে বড়টা কনভার্জ করলে ছোটটা কনভার্জ করবে, ছোটটা ডাইভার্জ করলে বড়টা ডাইভার্জ করবে, এটা পুরো মন্ত্র এক কথা। এরপর নিচে লিখো বাই কেস ওয়ান অ্যান্ড কেস টু, নিচে লিখো বাই কেস ওয়ান অ্যান্ড কেস টু, by case 1 and case 2 it follows that, thank you, it follows that both the series, it follows that both the series bolo summation an and summation bn,
समेशन इन एंड समेशन बी एन कॉन्वर्ज और डाइवर्ज बोलो बोथ द सीरीज समेशन इन एंड समेशन बी एन कॉन्वर्ज और डाइवर्ज टुगेदर कॉन्वर्ज और डाइवर्ज टुगेदर ए डाउट अच्छे किचु कॉन्वर्ज और डाइवर्ज टुगेदर चलो एटा छोटो प्रॉब्लम करबो चलो हेडिंग करा प्रॉब्लम लेट अस टेस्ट द कन्वर्जेंस ऑफ द सीरीज टेस्ट द कन्वर्जेंस हेडिंग करा प्रॉब्लम टेस्ट द कन्वर्जेंस ऑफ द सीरीज टेस्ट द कन्वर्जेंस ऑफ द सीरीज लिखे छो समेशन एन इक्वल टू वन टू इनफिनिटी साइन वन बाय एन एरकम प्रचुर प्रॉब्लम आमी कराबो ठीक आछे लेट गॉस सॉल्यूशन लिखो लेट सॉल्यूशन लिखो लेट द गिवन सीरीज बी लेट द गिवन सीरीज बी लेट द गिवन सीरीज बी समेशन ए एन लेग ऑफ दे आर फॉर ए एन इक्वल टू कत एन इक्वल टू साइन वन बाय एन पासे छोटो एन बिलोंग्स टू बड़ो एन एपर नीचे लिखो लेट बी एन इक्वल टू लेट बी एन इक्वल टू एदिके तकाओ एन एर नीचे पावर टा देखबे कत आछे वन তাহলে আমি bn টা 1 বাই n ধরব নিচে তো n আছে তার জন্য 1 বাই n যদি এরকম থাকতো sin n কিউব sin এরকম থাকতো root n বাই n স্কয়ার তাহলে আমরা কি ধরতাম bn টা বলো তো 1 বাই কি ধরতে n টু দি পাওয়ার 2 মাইনাস হাফ ওই উপরটা বিয়োগ করতে হবে তাহলে n টু দি পাওয়ার 3 বাই 2 করতে হবে উপরে তো n এর পাওয়ার 0 তার মানে তার জন্য bn টা 1 বাই n ধরেছি বুঝেছো bn টা কত ধরলাম 1 বাই n n এর উপরের পাওয়ার বাই নিচে n এর পাওয়ার পাশে লেখো ছোট n বিলংস টু বড় n তার মানে এটা 1 বাই n টু দি পাওয়ার 3 বাই 2 ধরতে এটা রাফে করে নাও হয়েছে আরে বলো এরপর নিচে লিখো বোথ দ্য সিরিজ সামেশন ইন নিচে লিখো বোথ দ্য সিরিজ সামেশন এ এন এন্ড লিখো বোথ দ্য সিরিজ নিচে লিখো বোথ দ্য সিরিজ सीरीज समेशन ए एन एंड समेशन बी एन समेशन एन एंड समेशन बी एन आर द सीरीज ऑफ पॉजिटिव रियल नंबर्स बोथ द सीरीज समेशन एन एंड समेशन बी एन
आर द सीरीज ऑफ बॉल ऑफ पॉजिटिव रियल नंबर्स बोथ द सीरीज समेशन इन एंड समेशन बी एन आर द सीरीज ऑफ बॉल ऑफ पॉजिटिव रियल नंबर्स। एक और नीचे लिखो लिमिट एन टेंस टू इंफिनिटी ए एन बाय बी एन इक्वल टू लिमिट एन टेंस टू इंफिनिटी साइन वन बाय एन बाय वन बाय एन इक्वल टू लिमिट एच टेंस टू जीरो प्लस साइन एच बाय एच पास लिखे हर वन बाय एन इक्वल टू एच हर वन बाय एन इक्वल टू एच ए लिमिटिंग वैल्यू टा कत वन तुम्हारा जानते अने के भूल करे एच टेंस टू जीरो लिखे दे जीरो लेखा माने जीरो प्लस जीरो माइनस दुटो बुझा किंतु वन बाय एन एन इनफिनिटी दिखे गेले कोनो दिन मानटा नेगेटिव होबे ना ओके तार जोनो जीरो प्लस আর এটা লিমিট ওয়ান তোমরা আগেই জানো লেখো হুইচ ইজ এ নন জিরো হুইচ ইজ এ নন জিরো ফাইনাইট নাম্বার হুইচ ইজ এ নন জিরো ফাইনাইট নাম্বার লিখেছ লেখো সো বোথ দা लेको सो बोथ द सीरीज हो गया चित्रो ना हमार प्रश्न आ चुके बीच लेको सो बोथ द सीरीज समेशन इन ना बोल लो बना तो सो बोथ द सीरीज समेशन इन एंड समेशन बी इन कॉनवर्ज और डाइवर्ज टुगेदर सो बोथ द सीरीज समेशन इन एंड समेशन बी इन कॉनवर्ज और डाइवर्ज टुगेदर कॉनवर्ज और डाइवर्ज टुगेदर एक और नीचे लिखो द सीरीज समेशन बी इन दैट इज समेशन वन बाय एन এটা কি রকম সিরিজ সামেশন 1 বাই n টা লেখো ইজ এ পি সিরিজ ইজ এ পি সিরিজ উইথ p ইকুয়াল টু 1 ইজ এ পি সিরিজ উইথ p ইকুয়াল টু 1 এটা একটা p সিরিজ with p equal to 1 কিছু নে মানে এখানে 1 আছে লেখো সো ইট ইজ ডাইভারজেন্ট সো ইট ইজ ডাইভারজেন্ট সো ইট ইজ ডাইভারজেন্ট লিখেছো সো ইট ইজ ডাইভারজেন্ট এরপর নিচে লিখো বাই কম্পারিজন টেস্ট by comparison test the series summation a n the series summation a n like of that is the given series is convergent that is the given series is divergent that is the given series is divergent এভাবে লিখে করতে হবে এটা hw নাও বি বাড়ি যাও লেখো টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ টেস্ট দ্য কনভারজেন্স অফ দ্য সিরিজ সামেশন n equal to 1 to infinity 1 by n sin 1 by n বলো তো এটা আগের মতো এখানে bn কি ধরবে
এখানে এনটা তো 1 বাই এন সাইন 1 বাই এন বিএনটা কি ধরবে দেখি কেউ যদি পারে নিচে এন কোটা আছে উপরে তো এন নেই তাহলে কি ধরবে বলো 1 বাই স্কয়ার 1 বাই এন স্কয়ার এই তো বুঝে নিচ্ছে এবার পারবে এরকম করতে পারবে না এরপর তো আগের অঙ্কটাই আচ্ছা সিরিজটা কিরকম বুঝলে বলো পরীক্ষাগুলো একদম ভালোভাবে দেবে কারণ বড় কোশ্চেন যদি পরীক্ষা না দাও নামবে না এটা অনলাইন পরীক্ষা নয় অফলাইন পরীক্ষা এখানে থিওরেম প্রচুর থাকবে এটা ফার্স্ট সেমের কোশ্চেন থেকে তোমাদের কোশ্চেনটা প্রচুর ডিফার করবে ঠিক আছে আর এখানে দেখবে একটু ভালোভাবে দরকার ভালোভাবে প্র্যাকটিস কার কোটা সময় দেওয়া আছে ओके ठीक है।